যাদের কাশি ঠিক হচ্ছে না, খুব কাশির সমস্যা রয়েছে, সঙ্গে সুগার আছে, তাদের জন্য আজকে খুবই একটা সুসংবাদ। আপনাদের কাশি খুব জলদি ঠিক হতে পারে এবং আপনি যদি এই মেডিসিনটা নিয়মিত ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনার কাশিটা ঠিক হয়ে যাবে। এটা সুগারের রোগীতেও খেতে পারে এবং যাদের সুগার নেই তারাও অবশ্যই খেতে পারে। তবে আমি একটা কথা বলবো, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং নতুন নতুন রোজ মেডিসিনের আপডেট পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার যদি কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যায়, কাশতে কাশতে কফ একদম উঠছে না, আপনার কাশির প্রচণ্ড সমস্যা, গলা সব সময় খুসখুস করছে, তাহলে আপনি অবশ্যই একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন এই রেসওয়াশ সিরাপটা। রেসওয়াশ সিরাপটা তৈরি করেছে ডক্টর রেড্ডি কোম্পানি। এই রেসওয়াশ সিরাপে রয়েছে লিভোড্রোপ্রোপাইজিন 30 mg এবং ক্লোরমফেনিরামাইন ম্যালেট রয়েছে 2 mg, আর বাকি রয়েছে সুগার ফ্রি বেস। যে সমস্ত সব রুগীর সুগার রয়েছে তারা অবশ্যই নিশ্চিন্তে এই রেসওয়াশ সিরাপটা ব্যবহার করতে পারে এবং যাদের সুগার নেই তারা তো অবশ্যই খেতে পারে। যাদের সুগার আছে তাদেরও সেম 10 ml করে সকালে এবং রাত্রে দিনে 2 বার খেতে হয় খাবার পরে। এই সিরাপটা খেয়ে কমসে কম আপনি 10 মিনিট জল খাবেন না এবং এই সিরাপটা যাদের সুগার নেই তাদেরও সেম টু সেম ডোজ। আশা করছি বন্ধুরা আমার ভিডিওটা সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই ওষুধটা ব্যবহার করার আগে আপনি অবশ্যই আপনার পার্সোনাল ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ওষুধটা খাবেন। নমস্কার।